Hi everyone, this is me Mousumi. আজকে আমরা এই ভিডিওতে জানবো যে সি এর উচ্চারণ কখন ক এর মতন হয় আর কখন শ এর মতন হয়। ওয়েল, সি এর উচ্চারণ ক আর শ ছাড়াও কিন্তু আরো অনেক রকমের হয়, যেমন ক, খ, চ। বাট এর জন্য ডিপেন্ড করে যে সি এর পরে কোন কনসোনেন্ট বসছে। কিন্তু আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব সি এর পরে কোন ভায়েল বসালে ক এর মতন উচ্চারণ হয় আর সি এর পরে কোন ভায়েল বসালে সেটা শ এর মতন উচ্চারণ হয়। তাহলে ফার্স্টে আমরা জেনে নেব সি এর উচ্চারণ কখন ক এর মতন উচ্চারণ হচ্ছে। ওয়েল, সি এর পরে যদি আমরা এ অথবা ও অথবা ইউ বসাই তখন তার উচ্চারণ হয়ে যায় ক এর মতন। তাহলে প্রথমে এ বসিয়ে কয়েকটা এক্সাম্পল আমরা দেখি, যেমন ক্যাট, ক্যামেরা, কেয়ারফুল এক্সেট্রা। অ্যাট দ্য সেম টাইম যদি আমরা ও বসাই তখনও সি এর উচ্চারণ ক এর মতন হয়, যেমন কাম, কলোনি, কোকোনাট এক্সেট্রা। আবার যদি সি এর পরে আমরা ইউ বসাই তখনও তার উচ্চারণ ক এর মতন হয়, যেমন কিউট, কালচার, কিউকাম্বার এক্সেট্রা। এবার আমরা চলে আসবো সি এর উচ্চারণ কখন শ এর মতন হয়। ওয়েল, সি এর পরে যদি আমরা ই বা আই বসাই তাহলে তার উচ্চারণ শ এর মতন হয়। তাহলে ই বসিয়ে আমরা কিছু এক্সাম্পলস দেখব, যেমন সেন্টার, সেরেমনি, সিরিয়াল এক্সেট্রা। অ্যাট দ্য সেম টাইম যখন আমরা আই বসাচ্ছি সি এর পরে তখনও তার উচ্চারণ হয়ে যাচ্ছে শ এর মতন। তাহলে আই বসিয়ে কিছু এক্সাম্পলস আমরা দেখি, যেমন সিটি, সিনেমা, সিটিজেন এক্সেট্রা। Thanks for watching. To get more such types of videos, please like, share and comment, and do subscribe my channel. Thank you.